হ্যালো বন্ধু, আজ আপনাদেরকে আমি খারাপ সিলিং ফ্যান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা গ্রীষ্মকালে গরমের সময় প্রত্যেক বাড়িতে কিছু না হলে একটিও ফ্যান ব্যবহার করে থাকি। কোনো ব্যক্তি গ্রীষ্মকালে ফ্যান ছাড়া বিশ্রাম নেওয়া সম্ভব নয়, তাই প্রত্যেকের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি ফ্যান সম্পর্কে কয়েকটা যে টিপস আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা ফ্যানের কোনো প্রবলেম হলে বাড়িতে বসে কত সহজে রিপেয়ারিং করে ফ্যানটি পুনরায় চালিয়ে ফ্যানে বিশ্রাম নেওয়ার সুযোগ পাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রিপেয়ারিংয়ে যাওয়া যাক। রুমের ফ্যান চলতে চলতে আচানক বন্ধ হয়ে গেল। আপনি তখন প্রথমত সুইচটি বন্ধ করে ফ্যানটি টেম্পারেচারটা দেখে নেবেন কতটা হিট হচ্ছে, ও এরপর দেখবেন ফ্যানটি ফ্রি ঘুরছে কিনা। যদি দেখেন আপনার ফ্যানটি ফ্রি ঘুরছে, টেম্পারেচার কম, তাহলে জানবেন আপনার ফ্যানের বাকি কন্ডিশন ঠিক আছে। এরপর প্রথমত আপনার কাজ হবে, ফ্যানের মধ্যে একটি সাদা কালারের দেখবেন ক্যাপাসিটার আছে। সেম টু সেম বাজার থেকে নিয়ে এসে সেই ক্যাপাসিটারটা যেভাবে কানেকশন আছে সেইভাবে করে দেবেন। দেখবেন আপনার ফ্যানটি আবার পুনরায় ফুল স্পিডে রানিং হয়ে যাবে। দ্বিতীয় প্রবলেম, আপনার ফ্যানটি চলতে চলতে বন্ধ হলে দেখবেন ফ্যানটি আর ঘুরছে না। লক্ষ্য রাখবেন অনেক দিন ধরে আপনার ফ্যানটির মধ্যে আওয়াজ করত, আপনি ওর উপর কোনো ভ্রূক্ষেপ দিতেন না। আওয়াজটা আপনার বিয়ারিংয়ের আওয়াজ ছিল, যার ফলে বিয়ারিংটা পুরোপুরি খারাপ হওয়ার ফলে ফ্যানটি টোটালি আপনার জাম হয়ে গেছে। তখন আপনার প্রথমত কাজ হবে ফ্যানটি খুলে বিয়ারিং দুটো চেঞ্জ করে নিলে ফ্যানটি দেখবেন আপনার আবার পুনরায় ঘুরতে আরম্ভ করবে। তৃতীয় প্রবলেম, ফ্যান চলতে চলতে আচানক বন্ধ হয়ে গেছে। দেখবেন আপনার রুমের মধ্যে কিছু একটা গ্যাস করছে, ফ্যানে হাত দেওয়া যাচ্ছে না, দেওয়ার সঙ্গে সঙ্গে হাতে অতিরিক্ত তাপ লাগছে। তখন আপনার দেখবেন ফ্যানটি খোলার পর কয়েলটি আপনার পুরো জ্বলে গেছে। তখন আপনার কয়েলটি নতুন করে আবার পুনরায় বেঁধে নিতে হবে। এর ফলে আবার আপনার ফ্যানটি রানিং হয়ে যাবে। তাহলে বন্ধু, এই ছিল যে কোনো ইলেকট্রিকের কাজ করতে গেলে প্রথমত আপনারা চেক করে নেবেন ওর মধ্যে পাওয়ার আছে কি না। পাওয়ার চেক করার পরে কাজ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার নতুন কিছু নিয়ে আসব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।